তো হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা প্রথমে শুরুতেই যে কাউন্টারে যে খাবারগুলো তোলা হয়, ঠিক আছে। তো প্রথমে দেখলে পোলাওটা উঠলো, আর তোমরা এখানে দেখো কত সুন্দর রিয়াজি একদম মটন বানিয়েছে আমাদের রান্নার ঠাকুর যে দাদারা রয়েছে। হেভি সুন্দরভাবে বানিয়েছিল মটনটা, গ্রেভিটাও হেভি দুর্দান্ত ছিল। আর এখানে দেখো সব রিয়াজি পিসগুলো যে ছেলেটা তুলছে, সেই ছেলেটা ভালোভাবে তুলছে, ওর উপর দিয়ে একটু রোগান দিয়ে দিচ্ছে, নাহলে কী বলতো কাউন্টারে দেখতে ভালো লাগে না। এবার এখানে হচ্ছে পাবদা মাছ, সর্ষে বাটা দিয়ে চাবুক করেছিল পাবদা মাছটা, হেভি করেছিল, আমার হেভি লেগেছিলো সাদা ভাত দিয়ে খেতে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। তো এই মাছটা খুবই বড় সাইজের ছিল, ঠিক আছে। আর একটা নিয়েছিলাম পুরো প্লেট জুড়ে মাছটা দিয়েছিল। আর এখানে একদম কাউন্টারে গরম মটন একদম লেগে গেছে। আর হেভিতে তোমার পোলাও ছিল, ঠিক আছে, পোলাওটা দিয়ে খাওয়ার ছিল। আর এখানে সাদা ভাত আর সুন্দর ডাল ছিল, হেভি কম্বো, ঠিক আছে। বাঙালিদের ঘরে ঘরেই কম্বো চলে। আর এখানে তোমরা পটল চিংড়ি আর প্যানকো ফিশ ফ্রাই, এটা একটা হেভি, প্যানকো ফিশ ফ্রাইটা হেভি খেতে ছিল। আর পটল চিংড়িটা তো খেয়েছিলাম সাদা ভাত দিয়ে। এখানে দই কাতলা আর পাবদা মাছ খুব সুন্দর করেছিল এই আইটেমটা দুটোই। আর এখানে হচ্ছে পোলাও আর মটন কষা, যেটা দুর্দান্ত খেতে ছিল, ঠিক আছে। এখানে দেখো ছেলেটা পার্সেল করছে। এইবার ডেজার্টে এই আইটেমটা হচ্ছে ঘি কালাকার, ঠিক আছে। এটা হেভি ছিল খেতে ডেজার্টের মধ্যে। এটা হচ্ছে হট গোলাপ জামুন। আমি যখন খেয়েছিলাম তখন সেরকম একটা গরম ছিল না, কিন্তু এখন গরম। আর দেখে নাও আমাদের যে রিসেপশনটায় গেছিলাম সেটা কতটা সুন্দরভাবে চলছে, আর সবাই কত সুন্দরভাবে এনজয় করছে। ভিডিও ভালো লাগলে সাপোর্ট করো।